অন অফ আছে, এটাই অন এটাই অফ। এবার রেগুলেটিং সিস্টেম আছে, লো লোয়ের পরে মিডিয়াম হাই। দিন পাওয়ারটা দেখুন, রাইটে লাগবে লেফটে খুলবে, ঠিক আছে। পর্দাটা টেনে দিলে কেন, আলোটা কমে গেল। এখানে ধুলোগুলো জমা, এই দেখুন কোথায় দিয়েছে ওয়ারেন্টি পেপারটা, এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আগে ওইদিকে দিত। এর মধ্যে ডাস্ট ব্যাগ, এর মধ্যে ডাস্ট জমা হচ্ছে, এই ডাস্টগুলো দেখাতেও পারবেন। এর মধ্যে 4 কেজি ডাস্ট জমা হয়ে যাবে, 4 কেজি। খোলাটা দিয়ে মিনিস কার্পেট ব্রাশ, এটা ব্রাশটা নেই, এটা স্টিলের আছে পুরো। এটা কার্পেটের তলা থেকে ময়লা টয়লাগুলো লেখা আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তোমার মধ্যে পরিষ্কার রুমাল, এর মধ্যে আসবে। ধুলোটা দেখাই, এগুলো প্রপার রাখা আছে, প্রচুর ধুলো আছে। ধুলোটা দেখেন, ধুলোটা দেখলে বুঝতে হবে যে কি পরিমাণ ধুলো এসেছে। এটা হচ্ছে ফ্লোর ক্লিনিং এর জন্য, ফ্লোরে ধুলো ময়লা হিডেন ডাস্ট, যে সোফার তলা, ইয়ের তলায়, খাটের তলা, ডিমের তলা, সে তার ব্রাশটা আছে। আচ্ছা, ওটাতে ব্রাশটা নেই। নিচে খাটের নিচে আলমারি নিচে আচ্ছা, এটা এক্সটেনশন নিচে বাড়িয়ে নিচে নামানোর জন্য এবং ওপরে তোলার জন্য এক্সটেনশন। এটা হচ্ছে এক্সটেনশন টিউবের সঙ্গে কর্নার ক্লিনার আছে, ঝুল টানার জন্য, ঝুল মাকড়সা টাকড়সাগুলো এই কর্নার থেকে টানার জন্য। অল পারপাস নজল বলে, এপিএন। দিস ইজ ফর হার্ড সারফেস, যে কোনো শক্ত জায়গা হলে ব্রাশ দিয়ে, যে কোনো শক্ত জায়গা দেয়াল ফেয়াল হলে ব্রাশ দিয়ে। আর এটা যখন আমি ঘুরিয়ে দেবো, যখন এনি কাইন্ড অফ সফট সারফেস, পর্দা, সোফা গদি, বিছানা, ম্যাট্রেস, ঘুরিয়ে দিলে ঠিক আছে। পর্দা, সোফা গদি, পর্দাটা একটু দেখিয়ে দেবো, পর্দা দেখিয়ে।
সব সাথে ঠিক আছে এটা দিলাম এটা হচ্ছে বেন্ডিং ব্রাশ ফ্যানের মাথা টিউবের মাথা সেগুলো যখন করতে যাব আমি এই বেন্ডিং ব্রাশটা দেবো ঠিক আছে বেন্ডিং আপার পার্টটা এবং এটা যখন ঘুরিয়ে দেবো ফর লোয়ার পোর্শন কম্পিউটার ক্লিনিং ব্রাশ কম্পিউটার কিবোর্ডের ময়লা টয়লা পরিষ্কার করবো এটা যখন ব্লোয়ারে দেবো তখন বেলুন ফোলানো এর মুখে বেলুন দিলে বেলুন ফুলে যাবে হাওয়া বালিশ ফুলে এইটা ব্লোয়ারে জল স্প্রে যেটা দেখালাম ওয়াটার স্প্রে করা স্প্রে পেন্টিং গাছে জল দেওয়া গ্রিল ওয়াশ করা এখানে এয়ারটা টাইট করে দেবেন ছেড়ে দিলে আমার হয়ে যাবে এটা হ্যাঁ কাকিমা বসে দেখুন এইটা আপনার ফ্রিজ আলমারি রং করার ব্যাপার থাকে পুরনো ঠিক আছে বা কোনো ধরুন কীটনাশক স্প্রে করতে চাইছেন এর মধ্যে কীটনাশক দিয়ে স্প্রে করে তো স্প্রেটা দেখান ওইখানটা স্প্রে করি ভালো আঙুলটা শুধু সরিয়ে দেবেন দিলেই বন্ধ হয়ে যাবে আঙুলটা দিলে আবার হয়ে যাবে তুমি বলের মধ্যে দিয়ে দিলাম দিয়ে ব্লোয়ারে লাগিয়ে ভেপারাইজেশন ন্যাপথলিন জাস্ট দুটো ন্যাপথলিন বল দেবেন ব্লোয়ারে চালিয়ে দেবেন 2 in 1 কাজ হবে একটা হট এয়ার ব্লো করবে আর ন্যাপথলিনের ভেপারাইজেশনটা চলে যাবে দুটো দিন ন্যাপথলিন বলটা দেখাবো বেশ বলটা দেখানো আছে এটা কি হবে ফ্রিজের পিছনে দেখিয়েছিলাম ফ্রিজের পিছনে গ্রিল ফ্রিল এই অ্যাটাচমেন্টটা ডাইরেক্ট এটার সঙ্গে লাগাতে হবে এটা কিন্তু ডাইরেক্ট এটাই লাগবে না আচ্ছা এই জিনিসটা লাগাতে হবে গ্রিলের কোনায় কোনায় খাঁজে খাঁজে যে ময়লা থাকে না কোনায় খাঁজে ময়লা একদম সাইড দিয়ে পুরোনো ফ্রিজ থাকে না ফ্রিজের পিছনে যে গ্রিল ফ্রিজের পিছনে গ্রিলগুলো ওটা লাগান ওটা দেখানো দেখতে পাচ্ছি ওইদিকে মানুষ টাইম কলে ডেলিভারি করবে হাফ ইঞ্চি পাইপটা আছে এখানটা লাগাবেন জলটা পাইপের মুখটা এই স্পিডে পুরো চ্যাসিস বডি যে স্পিডে হাওয়াটা ছাড়লো সেই স্পিডে চ্যাসিস বডি মাডগার্ড পুরো ওয়াশ করে দেবে এইখান থেকে জলের কানেকশনটা আসবে আচ্ছা আউটলেট জল কিন্তু এখানে ওয়ান হয়ে ভালভ আছে শুধু আউট হবে জল হ্যাঁ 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 জল ইন হতে পারে সুইচ পুশ করলে তারটা গুটিয়ে গেল সুইচ পুশ করে ধরে রাখতে হবে এই তো বার করে নিলাম পুশ করো বাবু মিডিলে